মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ। সবাই বলছে জল বাড়ছে আমাদের বোনের বাড়িতেও, আমার সেই সময়টা বাড়িতেও জল বেড়েই যাচ্ছে। তো আমি যাব আমাদের নদীর কি হাল কি অবস্থা ওসব দেখতে। তো চলো আমার সাথে থেকো, সবখানে জল, সব জায়গার জলের পজিশন দেখাবো। তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে অন্নপূর্ণা ঘাটের কাল। তো তোমরা দেখেইছো অন্নপূর্ণা ঘাটের অবস্থা, কিন্তু আজ দেখো পুরো রোডের মধ্যে পুরো জল এসে যাচ্ছে। তো দেখো এদিকের পুরো জলটা এসে যাচ্ছে, পুরো এদিকে একটু একটু করে জলটা আসছে। বলতে বলতেই জল পুরো চলেই আসছে। দেখতে দেখতে জলটা বেরিয়েই যাচ্ছে। দেখো গাছ নিমেষের মধ্যে এবারে জল চলে আসছে। এখন এত দূর ছিল না। তো গাইস এখন আমার বোন এই যে বাঁশের বরঙ্গাতে উঠে পড়েছে, কত কষ্ট করে চলে আসছে। আয় নাই মা, এখন নাম কিছুই না। দেখো ওর কতটা জল। এখন আমরা মালুগ্রাম যাব। মালুগ্রামের পজিশনটা জলে কতটা, মানে জল বাড়ছে না, তো মালুগ্রামে কতটা জল উঠেছে এটা দেখতে যাব। তো চলো যাই। আর দেখতেই পাচ্ছ দুটো বড় বড় পাম্পার দিয়ে জল পাস করা হচ্ছে। এইদিকের জলগুলো, এদিকে সব টাউনের জল, দুটো পাম্পার লাগিয়েছে, তাও মানে জল যে যাচ্ছে জল শেষ হচ্ছে না। দেখতেই পাচ্ছ এইটা হলো নদীর জল, আর এই দিকটা হলো বৃষ্টির জল, জমা জল আর কি। আগে গিয়ে দেখি আর কি দেখা যায়। এই দেখো জমা জলগুলি দেখতে পাচ্ছ। সো গাইস দেখতে পাচ্ছ এদিকে আবার কিন্তু জল পাস হওয়া স্টার্ট হয়ে গেছে অলরেডি, পুরো ভর্তি হয়ে যাবে এইভাবে যদি জল পাস হতে থাকে।